বাল্বের যখন দেখবেন এলইডি খারাপ হচ্ছে, দেখুন এদিকে এদিকে একটা খারাপ হয়েছে, এদিকে একটা খারাপ হয়েছে, এ করতে করতে সব কটাই খারাপ হয়ে যাবে। তখন আপনি কি করবেন, এখানে খেয়াল রাখুন এই জায়গায় প্লাস লেখা আছে, প্লাস মানে পজিটিভ, এখানে মাইনাস আছে, মাইনাস মানে নেগেটিভ। যেমন কালো তার নেগেটিভ, লাল তারটা পজিটিভ, দুটো তারকে আমি খুলে দিয়েছি। এই দুটো স্ক্রু খুলবেন, পুরনো এইরকম কটা এলইডি আছে গুনে নেবেন, গুনে নিয়ে ফের আবার এইরকম মাপের আপনি একটা ভালো এলইডি চেক করে বসান, দেখবেন বাল্বটা জ্বলে যাবে।